আসসালামু-আলাইকুম, আমি সোহাগ মিয়া। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সেই সাথে জানাই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ আপনাদের সাথে আমি আরেকটি দিন উপভোগ করব, বা আমি আপনাদের সামনে আরেকটি ব্লগ উপভোগ করব। সেটা হলো আমেরিকাতে স্নো মূলত আমরা যেটা বলি তুষারপাত বা বরফ পড়ে। সো আজকের এই দিনটা আমরা বরফ আমেরিকাতে আমি ফার্স্ট টাইম আজকে এই বরফ উপভোগ করতেছি। কালকে থেকে পড়ছে, এখন আজকে অলমোস্ট শেষ, আবার পড়বে। আর আমেরিকাতে এই আজকের স্নোতে বা অনেক হিউজ পরিমাণ পড়ে, যা কখনো কখনো আমেরিকাতে অনেক কিছু ক্লোজ থাকে, বা দোকানপাট, ব্যবসা বাণিজ্য, রেল, বাস, ট্রেন সব কিছু বন্ধ থাকে। তো গাইস, আমরা সাধারণত বাংলাদেশে 18 থেকে 19 ডিগ্রি সেলসিয়াস হলে আমরা ঘর থেকে বেরোতে পারি না, এবং আমরা এরকম পর্যায়ে থাকে যে 3-4টা জামা কাপড় নিয়ে পড়তে। আর এখানে বরফ পড়ে, তবে মানুষ চলাফেরা করতে হয়। আমেরিকা এরকম একটি দেশ, এখানে আপনি কাজ না করলে চলাফেরা করা অনেক কষ্টকর। কেননা আমেরিকাতে ঝড় তুফান বৃষ্টি যাই আসুক না কেন, আপনার কাজ করতে হবে। আপনারা মনে করেন যে আমার সাথে থাকবেন, এবং আশা করি আমার চ্যানেল যারা নতুন আছেন সবাই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। থ্যাংক ইউ সো মাচ। গাইস, এই যে এটা দেখতে পারতেছেন, সম্পূর্ণ এটা একদম যে বরফে ঢাকা। এই যে গাইস, আপনারা দেখেন যে এই গাড়িটা সম্পূর্ণ বরফে ঢাকা, একদম সম্পূর্ণ। তারপর গাইস, এটা হলো আমাদের বাসার রাস্তা। দেন আপনি দেখেন যে সব কিছু একদম বরফে ঢাকা হয়ে গেছে। তারপর গাইস দেখেন যে আপনাদেরকে আরও দেখাই যে এই রাস্তাঘাটগুলো সব কিছু বরফে ঢাকা। তো গাইস, এটা তো জানি না কতদিন থাকবে, যে সময় সিচুয়েশনে থাকবে, তারপর চেঞ্জ হয়ে যাবে, এটা কমে যাবে বরফটা। গাইস, এই যে আপনারা দেখতে পারতেছেন আমার এখানে যে বাচ্চারা, এই যে দেখেন বাচ্চারা স্কুলে যাবে, এই বরফের ভিতরে তারা সব কিছু করতে হয় আমেরিকাতে। গাইস, এই যে গাড়ি, যে দেখেন গাড়িটা সম্পূর্ণ বরফে ঢেকে গেছে। এই যে আপনারা দেখতে পারতেছেন আমার সাথে গাইস, এই যে সম্পূর্ণ আপনি এই বাড়ি টাড়ি যা আছে এবং গাড়ি সব কিছু গাইস বরফে ঢাকা থাকবে। এবং সেই সাথে দেখেন যে আপনি সব কিছু এই যে গাছ থেকে আপনি সব কিছু বরফে ঢাকা পাবেন। তাহলে গাইস, এই যে আপনাদের সাথে আরও কিছু উপভোগ করি। এই যে সম্পূর্ণ আপনারা আরও কিছু দেখতে থাকেন আমার সাথে। সেটা হলো এটা হলো দেখেন, এটা হলো একটা রাস্তা, যে আমেরিকার রাস্তাতে বরফ আছে কিন্তু গাড়ি চলে। ঠিক আছে গাইস, এই যে দেখেন বরফ আছে কিন্তু গাড়ি চলে। দেন আপনি দেখেন এই যে জিনিসটা দেখতে পারতেছেন, গাছটা, এই যে গাছ সম্পূর্ণ বরফে ঢাকা গাইস, দেখতে পারতেছেন। সেই সাথে আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, যা আপনারা সবাই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।